হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। তো আজকে চলে এসেছি একটা রান্নার রেসিপি শেয়ার করব বলে। তো তোমরা দেখতে থাকো কি রান্না করি। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো পুরোটা। এই দেখো, আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে ল্যাঠা মাছ রয়েছে, আর এখানে আলু কুচোনো রয়েছে, পেঁয়াজ রয়েছে, আর লঙ্কা বাটা না, আর এই যে কলা পাতা আছে। তো তোমরা দেখো এই ল্যাঠা মাছ পাতুরিটা কিভাবে হয়। এবার লবণ দিচ্ছে, লবণ দিয়ে মাখালে এরপর কি করবে? হলুদ দিল, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো এটা। তেল দিচ্ছে। তো এখানে আলু কুচোনো রয়েছে, আলু, পেঁয়াজ, ধনেপাতা দেওয়া হয়েছে, নুন, হলুদ, পেঁয়াজ। এবার মাছ দেবে, লঙ্কা, সব কিছু দিয়ে মাখাতে হবে এটাকে। সর্ষের তেল দিয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করো, ভালো লাগবে। এটা ল্যাঠা মাছ ছিল। রান্নাটা আমার শাশুড়ি মাই করছে। এই রান্নাগুলো আগে খুব হতো, মানে অনেকে জানো আবার অনেকে জানো না এই রান্নাগুলো। এবার দেখো, কলা পাতাটা ফার্স্টে ধুয়ে নিয়েছে। এবার এটাকে মুড়ে দেবে কলা পাতা দিয়ে। তারপরে এটাকে কড়াইয়ে দিতে হবে। তো তোমরা দেখতে থাকো, আমি দেখাচ্ছি। এই দেখো, পাতুরিটা বসিয়ে দিয়েছি। তো তোমরা যদি গ্যাসে করতে চাও গ্যাসেও করতে পারবে, সেক্ষেত্রে আঁচটা লো রেখে তারপর করতে হবে। আর এগুলো কাঠের আছে, ভালো হয়। কাঠে রান্না করলে এটা বেটার হয়। আর এটা মিনিমাম আধ ঘন্টা 15-20 মিনিট, যতক্ষণ না এপিট ওপিট করে দেবে। খানিক বাদে বাদে কলা পাতাটা পুড়ে যাবে বা সেন্ট বেরোবে, বুঝতে পারবে নিজেরাই যে না পাতুরিটা হয়েছে। দেখো, কাঠের আছে, হচ্ছে এটা। তো এক পাশ হয়ে গেলে আমি অবশ্যই বুঝতে পারবো, এক পাশটা পুড়ে যাবে কলা পাতাটা। তারপরে আবার অন্য পাশ ফিরিয়ে দেবো। এই পিঠটা পুড়ে গেলে তারপর পাতুরিটা হলে মোটামুটি একটু সেন্ট বেরোবে। আর পাতুরিটা মিনিমাম 20 মিনিটের মতো টাইম লাগবে। তো তোমরা যারা গ্যাসে করবে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে তারপরে করতে পারো। তো তোমরা ট্রাই করো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর আমার পাশে থেকো এভাবেই। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের ফাইনাল লুকটা হয়ে যাওয়ার পর দেখাবো। এই যে পাতুরিটার ফাইনাল লুক। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। হাই করে দাও মা, বল, একটা ফ্লাইং কিস করে দাও, আবার হাই করে দাও, টাটা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এভাবেই পাশে থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।